পিন্টু দা, আরে পিন্টু দা, আরে 40 রকমের মোমো বানায়। অনেক দিন ধরে শুনছি 40 রকমের মোমো বানায়, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এই সেই অনেক কিছু বানায় শুনে যাচ্ছি, কিন্তু দেখা যাক। ব্যাপারটা হচ্ছে আমি নাকি শুনেছি কারোর মুখে খারাপ, কারোর মুখে ভালো, একটু ডাউট ছিল। কবিতা হয়ে গেল, কারোর মুখে খারাপ, কারোর মুখে ভালো, একটু ডাউট ছিল। তো চলো আজকে নিজে গিয়ে এটা এক্সপ্লোর করি পিন্টুদার। আর তোমরা যারা ভাবছো এই স্টেশনে এসে আমি একটা প্রমোশনাল ভিডিও করতে এসেছি, তারা ভাবো তারা এখন যাই পিন্টুদার মোমো খাই। আর এবার খাই, যাই যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে তার বেল আইকনটা প্রেস করে একদম। তো পিন্টুদার দোকানে ফার্স্ট আইটেম যেটা নিয়েছি মাত্র 15 টাকায়, এটা রয়েছে আমাদের প্যান ফ্রাইড কুরকুরে। এবার এটা কিন্তু কোনো জায়গায় আমি আজ পর্যন্ত দেখিনি এরকম ব্যাপারটা, এবং এখানে আমি জানতাম না, আমি যখন মেনুটা দেখছিলাম এটা কিন্তু মেনুতে আমি জানতাম না। এটা পিন্টুদা বললো তোমার আজকে একটা স্পেশাল জিনিস খাওয়াচ্ছি বানিয়ে, সেটা হচ্ছে এই প্যান ফ্রাইড কুরকুরে। চলো ওয়াও, এটা জাস্ট সালাদেই খেতে গাইজ। যেটা সব থেকে বড়ো কথা সেটা হচ্ছে 15 টাকায় কুরকুরে, 15 টাকার 10 টাকার কুরকুরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছে সঙ্গে গ্রেভি ফেভি নিয়ে, মানে সব থেকে চিপেস্ট খাবার, এবং আমার মনে হয় এখানে সব থেকে টেস্টি খাবারও এটাই হবে। তো দেখাই খাবারটা, কুরকুরে দেওয়া, পেঁয়াজ, তারপর আমাদের হালকা একটু স্প্রিং অনিয়ন দেওয়া, টমেটো দেওয়া, বেশ সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে তো এটা দারুণ। মানে পকেটে 15 টাকা থাকলে এর থেকে ভালো স্ন্যাক্স সন্ধেবেলা আর কিছু হবে না। এখানে সব কটা মোমোর দামে কিন্তু 40 টাকা করে, আর আমার হাতে রয়েছে এখানে কবিরাজি মোমো, প্যান ফ্রাইড কবিরাজি। বেশ উপর থেকে একটা সস ফস দিয়ে দিয়েছে। এই রয়েছে মোমোটা, কাটি চলে ব্যাপারটা, বেশ টেম্পটিং লাগছে দেখতে। একদম কবিরাজি মোমো, সেই ফিলিংস, ওপর থেকে সস টস দিয়ে টস করে দিয়েছে। প্যান ফ্রাইড কবিরাজি মোমো। আমি একটা জিনিস খুব অবাক হচ্ছি, সেটা হচ্ছে গিয়ে মানে এত কম দামে এত ভালো জিনিসটা কি করে দিচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। সব থেকে বড় কথা 50 টাকাতেও এখন মানে একদম নর্মাল আমাদের যেরকম স্টিম মোমো, সেখানে অনেক জায়গায় 50 টাকাতে 5 পিস 6 পিস থাকে, বাট পাওয়া যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মাত্র 40 টাকায় এরকম লেভেলের একটা মোমো দিচ্ছে, দিস ইজ জাস্ট আনএক্সপেক্টেড একটা ব্যাপার। মাস্ট রেকমেন্ডেড। কুরকুরেটা সঙ্গে এটা দুটো তোমাদের টেস্ট করতেই হবে গাইস।
পুটুই কিন্তু এই আইডিয়াটা দিল আমাকে যে এইভাবে বেরাও ভালো আসবে পাপাইদা। যাই হোক, এখানে রয়েছে বাটার মশলা মোমো, তো এটা 5 পিস রয়েছে, 40 টাকা দাম। চলো মোমোটা মাঝখান থেকে একটু কেটে আগে দেখি। রয়েছে বাটার মশলা মোমো স্টাফিং। সেই খেতে মোমোটা। এখানে বাটার মানে ওই আমরা যে চিকেন বাটার মশলা খাই ওটার যে গ্রেভিটা এক্স্যাক্ট সেম গ্রেভিটা এখানে ইউজ করেছে। দারুণ খেতে। তো নেক্সট ফ্রাইড রাইস চিলি চিকেনে যায়। সো গাইস ফাইনালি 39 রুপিসে এক ফ্রাইড রাইস আর চিলি চিকেন চলে এসেছে এখানে দেখতে পাচ্ছ। আর চিলি চিকেনটা প্রচণ্ড টেম্পটিং লাগছে, অন্য জায়গার মতো ওরকম গ্রেভির চিলি চিকেন না। আমি নিজে পার্সোনালি বললাম পিন্টুদাকে যে আমার জন্য একটু ড্রাই চিলি চিকেন বানিয়ে দাও, তো সেই ড্রাই চিলি চিকেনটা বানিয়ে দিয়েছি। আমি একটু দেখাতে বলবো ক্লোজ থেকে। এই হচ্ছে চিলি চিকেনের গ্রেভি, আর এটা কিন্তু এগ ফ্রাইড রাইস রয়েছে। চলো দারুণ খেতে, জাস্ট দারুণ খেতে। চিলি চিকেনের গ্রেভিটা দিয়ে জাস্ট নেক্সট লেভেল লাগছে গাইস। মানে এরকম চিলি চিকেন আমি কোথাও খাইনি, দিস ইজ ফার্স্ট টাইম। সফট, ভেতরটা দেখো পুরো ভর্তি চিকেন, এটা বেশ ভালো লাগলো দেখে। ব্যাকগ্রাউন্ডটা ভুলে যাও, হ্যাঁ স্টেশনে রয়েছি, প্ল্যাটফর্মে বসে খাচ্ছি বা দাঁড়িয়ে খাচ্ছি, ব্যাপারটা ভুলে যাও। কোনো যদি এসি রেস্টুরেন্টে যদি এই জিনিসটা খেতে যাও মিনিমাম 120 টাকা, 100 থেকে 120 টাকা দাম আছে। আমার মারাত্মক লাগছে, কোনো কথা হবে না। রাইসে এগ রয়েছে, ভেজিস রয়েছে প্রচুর, আর গ্রেভিটা তো সেই টেম্পটিং গ্রেভি লাগছে। লোভ লাগছে, কিছু করার নেই, এখানে এসে খেতে হবে। আপাতত আমি আমার খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে শেষ কথা আসছে। তো গাইস খাওয়া দাওয়া মোটামুটি শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে আগে নাপ দিয়ে দাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে হ্যাংলাবাজ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। মানে অল পার্সোনাল 3টে অপশন পাবে, অল বাটনে ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। থ্যাংক ইউ ডিং স্টেডিও। নতুন ভিডিও খুব শিগগিরই আসছে। মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই।